হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর আজকে কিন্তু আমরা এই দিকটা থেকে অনেকগুলো টয় ভেহিকেল কালেক্ট করব। আর ওয়াও, দেখো গাইস, পথের মাঝে পড়ে রয়েছে কিন্তু একটি কালারফুল বাস্কেট। আর এই বাস্কেটটার দিকে আমি এগোবো আর এটাকে আমি আমার হাতে তুলে নেব। আর আমি আজকে এই দিকটা থেকে কিন্তু টয় ভেহিকেলগুলোকে কালেক্ট করব। ওয়াও গাইস, দেখো এইখানে কিন্তু রয়েছে একটি টয় ভেহিকেল। আর এই ভেহিকেলটা কিন্তু একেবারে একটি জিপ, একেবারে টয়, খুবই খুবই কালারফুল একটি টয় ভেহিকেল। আর এর চাকাগুলো কিন্তু বেশ কালারফুল, একেবারে ফোর হুইলের একটি জিপ কার। চলো এটাকে আমরা বাস্কেটের ভিতরে রাখি আর এরপরে আমরা এগোবো এই দিকটায়। ওয়াও ফ্রেন্ডস, লুক এট, দেখো, গ্রিন বাস, স্পাইডারম্যান গ্রিন বাস, ডাবল ডিকার একটি স্পাইডারম্যান গ্রিন বাস, ইয়েলো কম্বিনেশনের, দেখো, ফোর হুইলে গড়া স্পাইডারম্যান গ্রিন বাস। চলো এটাকেও রাখি। আর এরপরে এর পাশেই কিন্তু রয়েছে আরও একটি ডাবল ডিকার গ্রিন বাস। আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার, ফোর হুইলে গড়া। চলো এটাকেও রাখার পরে আমরা দেন এগোবো এই দিকটায়। ওয়াও ফ্রেন্ডস, এইখানে কিন্তু রয়েছে একসাথে দুইটি ভেহিকেলস। আর এই ভেহিকেলসটা কিন্তু একেবারে ইয়েলো সিক্স হুইলের। এই ভেহিকেলসটি খুবই চমৎকার, দেখো, একটি ডাম্প ট্রাক। আর এরপরে কিন্তু রয়েছে একটি মিনি বাস, খুবই সুন্দর একটি মিনি বাস, সিক্স হুইলে গড়া। এই মিনি বাসটিকে আমি আমার ঝুড়িতে কালেক্ট করে নেব আর এরপরে মুভ করব এই দিকটায়। ওয়াও ফ্রেন্ডস, দেখো, একটি একেবারে রিয়েলিস্টিক একটি রিস্কিউ অ্যাম্বুলেন্স, চমৎকার এই অ্যাম্বুলেন্সটি, দেখো, ফোর হুইলে গড়া। আর এর ভিতরে কিন্তু একটি অ্যাম্বুলেন্স সাইরেন রয়েছে, খুবই চমৎকার এই ভেহিকেলসটি। চলো এটাকে রাখি আমি এই বাস্কেটটার ভিতরে। আর এই দিকটা দেখো, রয়েছে কিন্তু একটি সুপার সিটি বাস, স্কাই ব্লু কালারের একটি সুপার সিটি বাস। আর এর চাকাগুলো কিন্তু বেশ ইমপ্রেসিভ লুকের, চমৎকার এই সুপার সিটি বাসটি। আর এটাকেও কিন্তু আমি আমার ঝুড়ির ভিতরে কালেক্ট করে ফেলবো। আর ওয়াও ফ্রেন্ডস, দেখো, এই দিকটা কিন্তু রয়েছে একটি ডাম্প ট্রাক, দেখো, খুবই চমৎকার একটি ডাম্প ট্রাক, দুইটি কালার কম্বিনেশন। আর সিক্স হুইলের এই ডাম্প ট্রাকটি হালকা ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি। আর এটাকে আমি কালেক্ট করে নেব। তারপরে কিন্তু রয়েছে আরও একটি নর্মাল প্লাস্টিক দিয়ে তৈরি মিনি বাস, সিক্স হুইলের মিনি বাস। চলো এটাকেও রাখি। আর ফ্রেন্ডস, এইখানে কিন্তু রয়েছে একটি পুরোপুরি ইয়েলো কম্বিনেশনের একটি রেসিং কার, খুবই চমৎকার, দেখো, এক্সট্রা দুইটি চাকা রয়েছে, সব মিলিয়ে 6টি চাকা। আর অনেকগুলো স্টিকার কিন্তু আশেপাশে লাগানো রয়েছে, খুবই চমৎকার একটি রেসিং কার, একেবারে ইমপ্রেসিং লুকের। চলো এই দিকটায় এগোই। ওয়াও বন্ধুরা, দেখো, একটি টয় ভেহিকেল, প্রাডো মডেলের টয় ভেহিকেল, খুবই চমৎকার একটি প্রাডো মডেলের টয় ভেহিকেল, একেবারে কালারফুল একটা টয়। এটাকে রাখার পর আর এই পাশে কিন্তু রয়েছে একটি পুলিশ কার, চমৎকার একটি পুলিশ কার, ব্ল্যাক এবং ইয়েলো কম্বিনেশনের। আর এর ওপরে কিন্তু রয়েছে লাল এবং নীল সাইরেন বাতি। আর ফোর হুইলের এই পুলিশ কারটি কিন্তু খুবই চমৎকার। চলো এটাকে রাখার পরে কিন্তু ওয়াও, এইখানে রয়েছে কিন্তু একটি ডাম্প ট্রাক। আর এই ডাম্প ট্রাকটি কিন্তু একটি সিটি ক্লিনিং ডাম্প ট্রাক, বেশ কালারফুল কিন্তু একটি সিটি ক্লিনিং ডাম্প ট্রাক। চলো এটা রাখার পরে কিন্তু আমার সামনে রয়েছে, ওয়াও, দেখো, আরও একটি গ্রিন বাস। আর এটা কিন্তু একেবারে রেড কম্বিনেশনের। আর এর গায়ে কিন্তু রয়েছে অনেকগুলো ব্যান্ডেন স্টিকার লাগানো। আর এই সুপার গ্রিন বাসটি কিন্তু খুবই কালারফুল এবং একটি ইমপ্রেসিভ লুকের, মেটাল কোয়ালিটি। চলো এটাকে রাখি। আর এই দিকটা কিন্তু রয়েছে আমাদের আজকে লাস্ট বিকেল। ওয়াও, খুবই চমৎকার, দেখো, একটি এলিফেন্ট মডেল বা ফানি মডেল বলতে পারো, হোয়াইট এবং রেড কম্বিনেশনের এই এলিফেন্ট মডেল কারটি খুবই চমৎকার। আমার কিন্তু এটা পছন্দ হয়েছে। আর তোমাদের পছন্দ হয়ে থাকলে কমেন্টে জানিয়ে দিও। আর আমি কিন্তু পুরোপুরি বাস্কেটটি ফুল করে ফেলেছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।